হ্যালো, কি রান্না হয়েছে আজকে? দেখো দেখো এখানে এসো। দেখো সাদা ভাত বানিয়েছি। আচ্ছা, এটা সাদা সাদা ভাত। ভাত। হ্যাঁ। আচ্ছা, তার সাথে ডাল আছে। আর ডাল আছে। ডাল আছে। এটা মুগের ডাল। হ্যাঁ, আরে তার সাথে ভাজা তো হবেই বলো। হ্যাঁ। এই ভাজার মধ্যে আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। বাহ, দারুণ। এরকম এখনো ভাজা আছে এটা। এটা কি ভাজা? চিকেন পকোড়া। চিকেন পকোড়া আছে। চিকেন পকোড়া দেখো, চিকেন দেওয়া ভেতরে এই দেখো। আরে বাহ, চিকেন পকোড়া আছে। তার সাথে মাছ ভাজা আছে। এই যে মাছ ভাজা আছে, মাছের তেল আছে। এটা ইলিশ মাছ ভাজা। হ্যাঁ, এটা মাছ, হ্যাঁ তেল আছে। হ্যাঁ, তারপর আছে এটা বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। বাহ। আর এটা একটু চিকেন কষা আছে। বাহ। চিকেন কষা। এটা মাছের ঝাল। মাছের ঝাল। হ্যাঁ, চাটনি আছে। এটা কি? এটা পায়েস। পায়েস, এটা পায়েস। আর এটা মিষ্টি, চাটনি পাঁপড় ওখানে আছে। আর আজকে একটা বিশেষ দিন আছে, আচ্ছা। বলছি আমার মেয়ের জন্মদিন, তাই জন্য আজকে তার উপলক্ষে এগুলো হয়েছে। এখন শুক্তো ফুক্তো কোনো আনা হয়নি, ওর থেকে হয়নি। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তোমাদের এই মেনুটি ভালো লাগলে, তোমাদের এই মেনুটি ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চলো, বাই, টাটা।